আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা বৃষ্টির দিনের ভিডিও। সকাল সকাল একদম অনেক বৃষ্টি হচ্ছে, বাইরে দেখছেন একদম ভেজা ভেজা সব কিছু। আর এটা হচ্ছে আমার নেইবরের বাসার কাকি ফ্রুটস পেকে এভাবে আছে। আর এই তো সকাল সকালে নাস্তা শেষ করে এখন আমি আবার দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। একটা চুলায় হচ্ছে আমি বিরিয়ানির জন্য হচ্ছে মাংস করতেছি আর কি, বুনতেছি। আর একটা হচ্ছে চুলায় বিফ ভুনতেছি আর কি, রান্না করব। এই তো ভিউয়ার্স, আবার একটু বাইরের পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। কাকি ফ্রুটসগুলো কিন্তু একটাও পাতা নেই, দেখছেন? আর হচ্ছে একদম টসটসে পেকে আছে। যাই হোক, বাইরের পরিবেশটা খুবই ভালো লাগছে, বাট অনেক ঠান্ডা। আর এই তো আমার একটা প্রতিবেশীর মনে হয় চিঠি এসেছে, পোস্টে থেকে একটা লোক দিয়ে গেল। আর এই তো আমি কিন্তু আমার বিফটা ভালো মতো ভুনে ফেলেছি, একদম রান্না হয়ে গেছে বিরিয়ানির জন্য। তারপর আমি চালটা দিয়ে পানি দিয়ে দিয়েছি। আর আরেক পাশের এই তো আমি বিফটা ভুনতেছি ভালো মতো। এখন ভিউয়ার্স, আমি বিফের জন্য ভোনার পরে ঝোলের পানিটা একটু দিয়ে দিলাম। আর এখানে আমার বিরিয়ানির কিন্তু পানিটা অলরেডি বলক চলে এসেছে। এখন আমি ভালো মতো নেড়ে দিব। আসলে সকালবেলায় সবার উঠলেই নাস্তা থেকে শুরু করে মানে বাচ্চা স্কুলে দিয়ে নাস্তা থেকে শুরু করে সমস্ত দুপুরে রান্না বান্না সবাই আসলে বিজি থাকে। এটা কি আর বলার মতো? এটা হচ্ছে নিত্যদিনের কাজ। সো আমার বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর মতো একদম ঝরঝরে হয়েছে, পোলাওটা। আর এদিকে হচ্ছে আমার যে বিফটা ভুনতেছি এটাও প্রায় শেষের পর্যায়ে। আমি চুলাটা অনেক কমিয়ে রেখেছি একদম। এই তো ভিউয়ার্স, দুপুরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে এখন আমি বের হয়ে গেছি। আমার হচ্ছে ইটালিয়ান স্কুলে ক্লাস আছে। সো ক্লাসের জন্য আমি বের হয়ে গেছি একটা বড় একটা ছাতা নিয়ে। অনেক বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিটা একটু থেমে যায় আবার চলে আসে, এরকম আর কি। এই তো দেখতে পাচ্ছেন আমি ছাতা নিয়ে বের হয়ে গেছি। বাইরে কিন্তু অনেক ঠান্ডা আসলে। অনেক সময় ৩-৪ থাকে। এর ভিতরে আসলে ক্লাসটা করতেই হবে। আর ক্লাসে প্রেজেন্ট যদি আমি ঠিকমতো না থাকি তাহলে আমার এক্সাম দিতে দিবে না। সো বৃষ্টির মধ্যে যেতেই হবে। আর আসলে ইউরোপের ভিতরে সব জায়গায় হচ্ছে বেশিরভাগ ওয়েদার বৃষ্টি মানে শীতের দিনেই খারাপ থাকে। রাস্তা একদম দেখছেন ভিজা একদম। তারপর এই তো আমি চলে যাচ্ছি। এই রাস্তাটা অনেক ঢালু। তারপর এদিক দিয়ে আমি নেমে যাব। দেখেন ভিউয়ার্স, অনেক বৃষ্টি হচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না কেন। ভিউয়ার্স, আমি কিন্তু একদম স্কুলের প্রায় কাছে কাছে চলে এসেছি। আর এটা হচ্ছে স্কুলের কাছাকাছি একটা ওভারব্রিজ। ওভারব্রিজটা পার হয়ে স্কুল। সো আমি ওভারব্রিজে যখন কাছে চলে আসি তখন আমার মনটা একটু খুশি হয় যে যাক, আমি কাছে চলে এসেছি স্কুলের। এই তো আশেপাশে দেখেন একদম অন্ধকার। এখন হচ্ছে প্রায় হচ্ছে ৫:১৫টার মতো বাজে ইতালিতে। দেখুন ভিউয়ার্স, অনেক বৃষ্টি হচ্ছে কিন্তু একটু থেমে যায় আবার আসে বৃষ্টি অনেক জোরে। আর এই বৃষ্টির পানি যদি মাথায় পড়ে একটু, তার অবস্থাটা একদম ১২টা বাজবে আর কি। যাই হোক, আমি ওভারব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি। আর ওভারব্রিজের নিচে কিন্তু একটা ক্যানেল। এই ক্যানেলটাই কিন্তু একদম আমি যে শহরে থাকি এই শহরের সেন্টারে যে ক্যানেলটা আছে ওই ক্যানেলটাই কিন্তু এটা। এখান থেকে ওই দিক দিয়ে বের হয়ে গেছে সাগরের ভিতরে একদম। যাই হোক, আমার পুরানো যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার ওই সেন্টারে যে ক্যানেলটার সাথে পরিচিত হয়ে আছেন। এখন আমি এই ওভারব্রিজ হয়ে ওই দিক দিয়ে রাস্তা পার হয়ে আমি ওই পাশে চলে যাব, রাস্তার অপোজিটে। আর এটা হচ্ছে ম্যাকডোনাল্ডস, রাস্তার ওই পারে আর কি। তো ভিউয়ার্স, আমি এখন রাস্তাটা পার হয়ে রাস্তার ওই পাশে চলে যাব। এখন কিন্তু আমি অলরেডি চলে এসেছি। আর ওই ওভারব্রিজের পার হয়ে কিন্তু আমি চলে এসেছি এদিকে। আর এখানে অনেক হচ্ছে ফ্যাশন হাউসগুলো আছে এখানে।
আউটলেটগুলা। এখন আমি চলে যাব, এখান থেকে 5 মিনিট লাগবে আমার স্কুলে পৌঁছতে। আর রেগুলার মতো একটু আপনাদের কাছে রিকোয়েস্ট করে দিই, আমার প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, আর অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। ভিউয়ার্স, আবার বৃষ্টিটা কিন্তু অনেক বেড়ে গেল। এই বৃষ্টির মধ্যে আসলে মানে হাঁটতে অতটা ভালো লাগে না, তারপরে আর কিছু করার নেই, যেতে তো হবেই ক্লাস করতে। সো আমি একদম স্কুলের পাশে চলে এসেছি, কাছাকাছি। ভিউয়ার্স, আমি কিন্তু স্কুলের একদম আমার ক্লাসরুমের কাছে চলে এসেছি, যে বিল্ডিংয়ে ক্লাস হয়। এই তো ভিউয়ার্স, আমি কিন্তু ক্লাসটা শেষ করে আমি বের হয়ে যাচ্ছি। আসলে ক্লাসে ঢোকার পরে আমি আর কোনো ভিডিও করিনি। সো বের হয়ে আমি একটু আমার শপিং করতে হবে। আমি কোনারে চলে এসেছি, আর কোনারটা একদমই কাছে স্কুল থেকে যেতে। কোনারে চলে এসে, এই কোনারটা অনেক বড় আসলে, সুপার মার্কেট আর কি। এখন আমি কোনারের ভিতরে ঢুকে যাব সুপার শপে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ক্রিসমাস আসলে উপলক্ষে ওরা শপিং মলটা সাজিয়েছে অনেক সুন্দর করে। এখন এখান দিয়ে হাঁটতে হাঁটতে আমি সোজা চলে যাব, একদম সুপার শপের ভিতরে ঢুকে যাব। একটা বাস্কেট নিয়ে নিব, দেখি কি কি কেনা যায় আসলে। ফ্রুটসগুলো দেখতে মার্কেটে যখন সাজিয়ে রাখে এভাবে, দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। এখানে এই তো ক্রিসমাস উপলক্ষে ওরা গিফটগুলো সাজিয়ে রেখেছে অনেক সুন্দর করে, মানুষকে আকর্ষণ করার জন্য। এই তো এখানে হচ্ছে কিছু গার্মেন্টস প্রোডাক্ট দেখলাম, একটু একটু করে সব কিছু। আর যেহেতু ওয়েদার খারাপ, আমি আসলে শপিং করতে বেশি সময় নিব না। যখন একটু প্রয়োজনীয় জিনিস কিনেই আমি আসলে বের হয়ে যাব, এজন্য আমি তাড়াহুড়া করে ভিডিওগুলো করছিলাম। আর এগুলো হচ্ছে চিজ, একদম অনেক ধরনের চিজ, আর এই চিজগুলো আসলে খেতেও অনেক ভালো লাগে। আমি এই তো আমার প্রয়োজনীয় জিনিস কিছু কিনে আমি এখন কিন্তু চলে যাচ্ছি। আর একদম লাস্ট পর্যায়ে প্রায় 9টার মতো বাজে, তখন আমি এখন বের হয়ে যাচ্ছি। আর অনেক দোকানপাট এর মধ্যে বন্ধ হয়ে গেছে, আর বাহিরে একদম অনেক বাতাস ছিল। রাস্তাঘাটে কিন্তু খুব একটা মানুষও নেই, আর প্রচুর ঠান্ডা। এর মধ্যে আসলে আমি আস্তে আস্তে বাসায় চলে যাব।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স গাছের পাতাগুলো কিভাবে নড়াচড়া করছে। আসলে অনেক উইন্ডি ডে, আর মানে ওয়েদারটা খুবই খারাপ ছিল, বৃষ্টি ছিল। যাই হোক, এখন তার বৃষ্টি নেই, আমি এখন আস্তে আস্তে বাসায় চলে যাব। ভিউয়ার্স, আমি বাসার একদম কাছে চলে এসেছি, আর আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।